200 এম্পিয়ার আর ওয়েল্ডিং মেশিনের সকল স্পেয়ার পার্টস এখানে দেওয়া আছে। আমরা এই পার্টস সম্পর্কে একটু ধারণা দেব, যে এখানে কুলিং ফ্যান কানেক্টর, আপনার এখানে টপ বোর্ড, তারপরে এটা পাওয়ার, আর এটা মিডল বোর্ড। আপনার এই টপ বোর্ডের মধ্যে মসফেট ইউজ করা হয়েছে। এই মসফেটটা এখানে 12টা মসফেট ইউজ করা আছে। এই মসফেটটাই ম্যাক্সিমাম সময় সমস্যা হয়ে থাকে। এই মসফেটগুলো অনেক সময় ফেটে যায় বা শর্ট হয়ে যায়। আর আপনার এই মেশিনে ক্যাপাসিটর, এখানে এই মেশিনের পাওয়ার বোর্ডের ক্যাপাসিটরগুলো ম্যাক্সিমাম সময় সমস্যা হয়ে থাকে, ফেটে যায়, শর্ট হয়ে যায়। এই ক্যাপাসিটরগুলোর সমস্যা ম্যাক্সিমাম টাইমে আমরা পেয়ে থাকি। আর এখানে মিডল বোর্ডের ডায়েটগুলো সমস্যা হয়ে থাকে। ডায়েটগুলো আমরা চেক করতে পারবো। ডায়েট চেক করা অত্যন্ত সহজ সিস্টেম। এই ডায়েটের সমস্যাটা হয়ে থাকে। আর কুলিং ফ্যানটা ম্যাক্সিমাম টাইমে সমস্যা হয়, যেহেতু এটা ডিসি ফ্যান। এই ফ্যানটা অ্যাভেলেবল পাওয়াও যায়। এই কুলিং ফ্যানটার সমস্যা হয়ে থাকে। ধন্যবাদ।